হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি অর্পিতা, ফুডি অর্পিতা কিংডম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আর আজকের রেসিপি আছে সবজি দিয়ে খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা। অ্যাকচুয়ালি মাকে বলছিলাম যে শীতের তাজা সবজি দিয়ে খিচুড়ি বানাতে, তো সবাই খায় এই শীতকালে সবজি দিয়ে খিচুড়ি। তো মা গোবিন্দভোগ চাল দিয়ে, মুগ ডাল দিয়ে খুব সুন্দর করে খিচুড়ি বানায়। তো আমি ভাবলাম আপনাদের কাছে শেয়ার করি। বন্ধুরা, এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, এখানে মুগ ডাল আছে, আর এখানে সবজিগুলো কেটে নিয়েছি। আলু আছে, ফুলকপি আছে, বিনস আছে, আর এখানে বেগুন ভাজার জন্য বেগুন নিয়ে নিয়েছি, কিছু টমেটো কুচিয়ে নিয়েছি, আর একটা আদা গ্রেট করে নিয়েছি এক টুকরো। আর এখানে কাঁচা লঙ্কাও আছে, টমেটোটা ঢাকা পড়ে গিয়েছে। তো এবারে আমরা শীতের তাজা সবজি দিয়ে খিচুড়িটা স্টার্ট করছি। আজকে সম্পূর্ণ সবজি দিয়ে একাদশী খিচুড়ি তৈরি হবে, তো চলুন দেখতে। আর এই মুগ ডালটা হচ্ছে আমাদের ঘরে চাষ করা মুগ ডাল। তো মা আমরা কন্টিনিউ খেতে থাকি এরকম খিচুড়ি টিচুড়ি বানিয়ে। আসলে অনেকদিন আমার ভিডিও আপলোড করা হয়নি, তো পারিবারিক যে প্রবলেমটা হয় সেই প্রবলেমের জন্য আমি ছাড়তে পারিনি ভিডিও। তো আজকের মাকে বললাম যে একটু সবজি খিচুড়ি করতে, আর সেটা আপনাদের কাছে শেয়ার করব। আর এমনিতে আমার শরীরটাও খারাপ ছিল, ক্যামেরা ধরার লোক নেই, আমরা দুজনই লোক, এক আমার মা রান্নি আর আমি ক্যামেরাম্যান। তো অল্টারনেট করে হয় দুজনের, যে মা ক্যামেরাম্যান হয় কখনো, আমি বানাই কখনো, এরকম করে করে হয়। তো প্লিজ আপনারা একটু সাপোর্ট করুন, পাশে থাকুন। আপনাদের একটা একটা লাইক, একটা একটা সাবস্ক্রাইব আমার নতুন নতুন ভিডিও বানাতে উদ্যোগী করে তোলে। আমার খুব ভালো লাগে আরো নতুন ভিডিও বানাতে। আপনারা যে আমার ভিডিও দেখেন, আমার আরো মনে হয় যে কিছু মানুষ হলেও তো দেখছে ভিডিওটা, আমার ওই জন্য বানাতে ইচ্ছে করে, নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হতে ইচ্ছা করে। তো বেশি কথা আর বলবো না, আমি রান্নাটা শুরু করব। তার আগে একটা কথা, ছোট্ট এই গরিব বোনটির পাশে থাকুন প্লিজ। আর আমার চ্যানেলে ভিডিও দেখে যদি আমার রেসিপিটা পছন্দ হয়, প্লিজ সাবস্ক্রাইবটা করে দিয়ে যাবেন, যাতে আমি পরক্ষণে আরো নতুন নতুন ভিডিও আনতে উদ্যোগী হই। তো এটুকুই বলার ছিল। আর আমি বুঝতে পারছি যে আমার রান্নাঘর এই লাইট কম, প্লেস ভালো না, চেষ্টা করব দিন দিন যত যাবে আরো উন্নত করার। তো আপনারা পাশে থাকলে সেটাই সম্ভব। তো প্লিজ পাশে থাকবেন। আর আমি আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করছি, চলুন। কড়াইটা গরম হয়ে গিয়েছে, কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। প্রথমে এই তেলের মধ্যে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। বন্ধুরা, ফুলকপিটা ভালোভাবে ভেজে নেব। আর ফুলকপি ঠিকঠাক ভাজা না হলে ঠিক কেমন একটা সবজি সবজি গন্ধ করে, ওই জন্য খুব ভালোভাবে ভেজে নেবো ফুলকপিটা। দেখুন কি সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখুন ফুলকপিটা ভাজা হয়ে গিয়েছে, এবার ফুলকপিগুলো তুলে নেব। বন্ধুরা, এবারে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন। এবারে আলুগুলো তুলে নেব। বন্ধুরা, এবারে বিনস গুলো ভেজে নেব। বন্ধুরা, আমি এখানে এই 3 রকম সবজি নিয়েছি। বাবা বাড়িতে যা এনেছিল তাই দিয়েই বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে এখানে আরো সবজি অ্যাড করতে পারেন, যেমন গাজর,
বাঁধাকপি এইগুলো অ্যাড করতে পারেন, পালং শাক। তো আপনাদের যেরকম মনে হবে সেগুলো অ্যাড করেও করতে পারেন। আর সবজি খিচুড়ি তো খুব সুন্দর লাগে। দেখুন বিনস গুলো কত সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এবারে বিনস গুলো তুলে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, স্বাদ মতো চিনি। এবারে সবগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি আদা গ্রেট করা ছিল, দিয়ে দিচ্ছি হলুদ 1 চামচ মতো। এবারে দিয়ে দেব ভেজে রাখা সবজিগুলো। সবজিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। সবজিগুলো খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এবারে এই কষা সবজিগুলো নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। এখানে আমি 250 পরিমাণ মুগ ডাল নিয়েছি। সেই মুগ ডালটা এবারে হালকা তেল দিয়ে ভেজে নেব। বন্ধুরা ডালটা এইরকম ভাবে অনবরত নাড়তে চাড়তে দেখবে একটা ডালের গায়ে থেকে বুদবুদ টাইপের বেরোচ্ছে। ডালটা সম্পূর্ণ সবার গায়ে থেকে ছেড়ে ছেড়ে যাবে, আর ডালের গায়ে থেকে তেলও ছেড়ে ছেড়ে যাবে। কেউ কারোর কাছে থাকবে না, একটা বুদবুদ টাইপের বেরোবে। তখন বুঝে নেবে যে ডালটা ভাজা হয়ে গেছে। দেখুন কড়াই থেকে কেমন নেমে নেমে যাচ্ছে ডালগুলো। ওই ডালগুলো হয়ে গিয়েছে, ওই জন্য থাকছে না। এই যে গেজা গেজা মতো বেরোচ্ছে, ডালটা ভাজা হয়ে গিয়েছে। মুগ ডাল রান্না করতে গেলেই বুঝবেন এরকম হওয়া মানে ডাল ভাজা হয়ে গিয়েছে। কেমন তেলের ফেনা বেরোচ্ছে, আর কড়ার গায়ে থেকে ডালগুলো কেমন স্লিম মেরে পড়ে যাচ্ছে। দেখুন খিচুড়ির হাঁড়ি বসে গিয়েছে, আর হাঁড়ির ভিতরে জল দেওয়া আছে। আপনারা পরিমাপ মতো জলটা দিয়ে দেবেন। জলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি গোবিন্দভোগ চালটা জলের মধ্যে দিয়ে দেব। আর একটা কথা বলে দিই, এখানে আমি 250 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। আপনারা যখনই খিচুড়ি বানাবেন এইভাবে পরিমাপ করে নেবেন। 250 চাল 250 ডাল পরিমাপ করে জিনিসটা করলে খুব সুন্দর হয়। এবারে আমি ডালগুলো দিয়ে দেব। ভেজে রাখা ডালটা দিয়ে দিলাম চালের মধ্যে। ডালটা দেওয়ার পর এবারে সবজিগুলো দিয়ে দেব। কষে রাখা সবজিগুলো সব দিয়ে দিচ্ছি। দেখুন চালটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা খিচুড়িটা একদম রেডি হয়ে গিয়েছে। শেষ মুহূর্তে একটু ঘি ছড়িয়ে দেব। আর এই ঘিটা গাওয়া ঘি, একদম ঘরের তৈরি। এই দেখুন একদম ভাতটা একদম খুব ভালোভাবে চালটা হয়ে গিয়েছে। আমার বাবা তো অসুস্থ, ওই জন্য ঝাল কম। আপনারা চাইলে পরিমাপ মতো নিয়ে নেবেন। বন্ধুরা
একটা তাওয়া নিয়েছি আর তাওয়ার মধ্যে কিছুটা জিরে দিয়ে দিয়েছি, আর জিরেটা হালকা করে ভেজে গুঁড়ো করে খিচুড়ির মধ্যে ছড়িয়ে দেব। এবারে জিরে গুঁড়োটা ছড়িয়ে দিলাম এরকম উপরে, আর এরকমই থাকবে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, পাঁপড়টা ভেজে নিচ্ছি। এভাবে সব কটা পাঁপড় ভেজে নেব। এবারে বেগুনটা ভেজে নেব। বেগুনে আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এগুলো আমাদের বাগানের বেগুন, মা সকালবেলায় তুলে এনেছে। বন্ধুরা, বেগুনগুলো সব ভাজা হয়ে গিয়েছে, এবার বেগুনগুলো তুলে নেব। হয়েছে, ঢাকা যা, এবার ঘুমাও। আয় গো সুইটি, ঘুমায়। এই কে এলো? দিদুন আসছে, নে ঘুমা। শো না। সুইটি ঘুমায়। তো টিপ কোথায় গেল? হ্যাঁ রে, আজকের রেসিপি আছে খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা আর জলপাইয়ের চাটনি। তো শীত পড়ে গিয়েছে, আর গ্রামের দিকে ভালোই শীতটা এখন গম করছে। তো শীতের টাইমে সবাই আমরা খিচুড়ি খেতে ভালোবাসি, তাই মা আজকে সবজি দিয়ে খিচুড়ি করলো। বাবা সকালবেলা বাজারে গিয়ে অনেক রকমের সবজি নিয়ে এসছে, অনেক রকম বলতে ফুলকপি, বিনস, টমেটো এনেছিল। তো সেগুলো দিয়ে মা সবজি খিচুড়ি বানিয়েছে, পুরো একদম হালকা ভাবে। যাদের শরীর খারাপ তারা এইরকম সবজি খিচুড়ি করে খেতে পারে। আমি বলবো, আমার বাবার শরীর অসুস্থ, মাও অসুস্থ, ওই জন্য সবজি খিচুড়িটা বানিয়েছি। আমরা প্রায় টাইম খাই, তো সেটা তোমাদের কাছে একটু শেয়ার করলাম। কিন্তু আমার ইউটিউবটা একটা স্বপ্ন, তো সেই দিক থেকে আমি বলছি, এই গরিব ঘর থেকে ইউটিউব দাঁড়ানো অতটা সহজ ব্যাপার না। যেহেতু আমার এখন সেই টাফ টাইমটা চলছে, তো আমি বন্ধ দিইনি ইউটিউব। এই শরীর খারাপ হয়েছিল, তাই 10-12 দিন ভিডিও আপলোড করতে পারিনি। তো মা খিচুড়ি বানাচ্ছিল, আমি বললাম যে আপনাদের কাছে শেয়ার করি খিচুড়িটা। তো প্লিজ এই ছোট্ট বোনটির পাশে থাকুন। অনেক কথা বলে ফেলেছি, এবারে আমি খাওয়াটা শুরু করি। ঘরে খাঁটি ঘি দিয়ে বানিয়েছে না, লেভেলের খেতে লাগছে। খিচুড়ি আমার শীত কি বর্ষা কি একটা প্রিয় খাবার সব সময়ের জন্য। খিচুড়িটা খেতে আমার খুবই ভালো লাগে। আর যদি সাথে পাঁপড় আর চাটনি থাকে, আমার আর কোনো কথা হয় না। আর একটু ডিম ভাজা, আজকে তো আমাদের নিরামিষ, তো ওই জন্য ডিম ভাজাটা মা করেনি, তাই খিচুড়ি, পাঁপড়, বেগুন ভাজা আর চাটনি হয়েছে। খালি খেয়ে যাচ্ছি, কিছু বলতে পারছি না। তো এটাই বলবো, সত্যি খুব সুন্দর হয়েছে। আর আপনারা যদি ওরকম স্টেপ বাই স্টেপ মেনে মেনে করেন, আর কতটা পরিমাণ ডাল, কতটা পরিমাণ চাল, যে পরিমাপটা যদি জেনে যেতে পারেন, আর ডাল আর চালের ঠিক এরকম হাতটা দিয়ে এতটা উঁচুই জল রাখবেন, কি তার থেকে আরো বেশি দেবেন, কম দেবেন না, তাহলে খিচুড়িটা আর ভালো হবে না, মোটা হয়ে যাবে। আর খিচুড়ি ঠিক এইরকম টাইপের না থাকলে ভালো লাগে না। এবার যার যেটা পছন্দ, এটা আমার পছন্দ। তো প্লিজ এটাই বলবো,
যে স্টেপ বাই স্টেপ মেনে করুন, এইরকম ভাবে ঘরে করুন, সবাই পছন্দ করবে, বাচ্চা থেকে বড় পর্যন্ত সবাই পছন্দ। বেশি ঝালও হয়নি, খুব সুন্দর একটা মিষ্টি মিষ্টি খেতে লাগছে। আর বিনস গুলো যখন, ফুলকপি গুলো যখন গালে পড়ছে তো আর কথা হচ্ছে না। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, আমি খেয়ে নিই। আর প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, লাইকটা করে দেবেন, আর কমেন্টটা করে দেবেন প্লিজ। আমি খেয়ে নিই, পরে দেখা হবে পরের ভিডিওতে।